ওয়েলকাম টু দেভিস কিচেন। আজ আমি বানাবো চিকেন কোরমা হান্ডি। আমি এখানেতে বোনলেস চিকেন নিয়েছি 500 গ্রাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রথমে। এবার আমি দিয়ে দেব বেরেস্তা। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানেতে ভেজে নিয়েছি। এবার আমি এখানেতে দিয়ে দেব 2 টিস্পুন আদা রসুন বাটা, 100 গ্রাম টক দই দিয়ে দেব, 10টা কাজু বেটে নিয়েছি অল্প জল দিয়ে দেব, আর দেব 4টে এলাচ ও 4টে লবঙ্গ, অল্প একটু গোটা জিরে, স্বাদ মতন নুন, হাফ টিস্পুন দিয়ে দেব হলুদ গুঁড়ো, 2 টিস্পুন দেব লঙ্কা গুঁড়ো, আর আমি ঘি দিয়ে দেব 2 টিস্পুন। সব কিছু একসাথে মাখিয়ে নেব। এবার এই চিকেনটা আমি 1 ঘন্টা ম্যারিনেট হতে দেব। আমি এখানেতে 3 টেবিলস্পুন সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কয়েকটা গোটা গোলমরিচ, 3টে শুকনো লঙ্কা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেতে রাখবো এখন। এবার আমি চিকেনটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে এবার রান্না করে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করে নেবেন। আর যদি আমার দেভিস কিচেন ভালো লাগে তাহলে আমার দেভিস কিচেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। চিকেনটা 5 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেব। দিয়ে আমি দিয়ে দেব 1 কাপ দুধ, মিশিয়ে দেব। এবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। এবার চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। আবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। চিকেন আমাদের রেডি। এবার দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, মিশিয়ে নেব। এবার দেব হাফ টিস্পুন কেওড়া বাটার, এটা আবার ভালো করে মিশিয়ে নেব। চিকেন এবার একদম রেডি। ধন্যবাদ।